হ্যালো গাইজ, আওয়ার প্রয়াস ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা সংবিধানের বেশ কিছু আর্টিকেল নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় বারবার এসেছে। ভালো করে দেখে নাও, তোমাদের কাজে লাগবে। আচ্ছা, প্রথমে দেখে নিই নেম অ্যান্ড টেরিটরি অফ ইউনিয়ন। ভারত ইউনিয়ন অ্যান্ড স্টেট অ্যান্ড টেরিটরি কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 1। আর্টিকেল 1-এ আমরা কি দেখতে পাই? ভারতের নাম দেখতে পাই। কি ভারতের নাম রয়েছে সেখানে? ইন্ডিয়া, দ্যাট ইজ ভারত। অর্থাৎ 1 নম্বর আর্টিকেলে আমরা কি দেখতে পাচ্ছি? ভারতের দুটো নাম রয়েছে, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে ইন্ডিয়া। এবং ইন্ডিয়া কীরকম স্টেট সেটার কোথাও বলা রয়েছে। কীরকম স্টেট? ভারত হচ্ছে ইউনিয়ন অফ স্টেট। ঠিক আছে, ভারত কীরকম রাজ্য? ইউনিয়ন অফ স্টেট। নেক্সট দেখো, ফরমেশন অফ নিউ স্টেট অ্যান্ড অল্টারনেশন অফ এরিয়া বাউন্ডারিজ অ্যান্ড নেম অফ এক্সিস্টিং স্টেট। অর্থাৎ নতুন রাজ্য গঠন, বিদ্যমান রাজ্যগুলির এলাকা, সীমানা এবং নাম পরিবর্তন। অর্থাৎ যদি কোনো নতুন রাজ্য গঠন করতে হয় তাহলে সেটা বিদ্যমান রাজ্যগুলির এলাকা, সীমানা পরিবর্তন। কোনো যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তাদের যদি আমার বাউন্ডারি পরিবর্তন করতে হয় এবং কোনো নতুন রাজ্যের নাম পরিবর্তন করতে হয়, তখন কোন নম্বর আর্টিকেল থেকে করি আমরা? আর্টিকেল 3। তাহলে এই যে জিনিসগুলো রয়েছে কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 3-এ রয়েছে। নেক্সট নাগরিকত্ব। দেখো, নাগরিকত্ব অ্যাকচুয়াল রয়েছে 5 থেকে 11 পর্যন্ত। কত থেকে কত পর্যন্ত? 5 থেকে 11 পর্যন্ত। 5 নম্বর আর্টিকেলে কি বলেছে দেখো? সিটিজেনশিপ অ্যাট দ্য কমেন্সমেন্ট অফ দ্য কনস্টিটিউশন। অর্থাৎ কমেন্সমেন্টের সময় থেকে ভারতের সিটিজেনশিপ কিভাবে হয়েছে সেটার কথা বলা হয়েছে। কিভাবে হয়েছে? 3 রকম উপায় হয়েছে। একটা হচ্ছে যদি কোনো ব্যক্তি নিজে ভারতের টেরিটরির মধ্যে জন্মগ্রহণ করেন, তাহলে নিজে পার্সন যদি টেরিটরির মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে হয়। আইদার অফ পেরেন্টস যদি জন্মগ্রহণ করেন তাহলে তার পুত্র হতে পারে। আইদার অফ পেরেন্টস, পিতামাতার মধ্যে কেউ একজন যদি জন্মগ্রহণ করে তাহলে তার পুত্র হতে পারে ভারতের নাগরিক। 3 নম্বর কি বলেছে? এই কমেন্সমেন্ট যবে থেকে হয়েছে তার 5 বছর পূর্বে থেকে যে সমস্ত ব্যক্তি ভারতে রয়েছেন তারা ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে। নেক্সট সমতার অধিকার, আইনের আগে সমতা, ইকুইলিটি বিফোর দ্য ল। বিশাল ইম্পর্টেন্ট। ইকুইলিটি বিফোর দ্য ল কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 14। এখানে কি বলা রয়েছে জানো? এখানে বলা রয়েছে দ্য স্টেট শ্যাল নট ডিনাই টু এনি পারসন ইকুইলিটি বিফোর দ্য ল অর ইকুয়াল প্রোটেকশন অফ দ্য ল উইদিন ইটস টেরিটরি অফ ইন্ডিয়া। মানে ভারতের মধ্যে, ইন্ডিয়ার টেরিটরির মধ্যে কি হবে? সবসময় ইকুইলিটি প্রাধান্য পাবে, এটা বলা রয়েছে। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 14। নেক্সট দেখো, শিরোনামের বিলোপ অর্থাৎ অ্যাবলিশন অফ টাইটেল। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 18। আচ্ছা, এখানে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে যে মিলিটারি এবং একাডেমি ছাড়া কোনো ব্যক্তিকে সরকার কোনো রকম টাইটেল প্রদান করবে না। আর কি, যে কোনো ভারতীয় যদি হন সেই ব্যক্তি বিদেশের কোনো রাজ্য থেকে, বিদেশি কোনো দেশ থেকে কোনো রকম টাইটেল গ্রহণ করবেন না। 3, যদি কোনো ব্যক্তি ভারতীয় না হয়েও ভারতের কোনো প্রফিট যুক্ত অফিসে কাজ করেন বা তিনি যদি আমাদের কোনো ট্রাস্টের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কি তিনি প্রেসিডেন্টের অনুমতি ছাড়া তিনি বিদেশের কোনো জায়গা থেকে টাইটেল গ্রহণ করতে পারবেন না। 4, কি যে সমস্ত ব্যক্তি ভারতীয় নন কিন্তু ভারতের কোনো অফিস বা ট্রাস্টের সঙ্গে যুক্ত, তিনি প্রেসিডেন্টের কনসেন্ট ছাড়া বিদেশের কোনো জায়গা থেকে উপহার, বেতন এসব নিতে পারবেন না। এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 18। নেক্সট দেখো, অস্পৃশ্যতার দূরীকরণ অর্থাৎ কি? অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 17। বিশাল ইম্পর্টেন্ট। আর্টিকেল 17 কি রয়েছে আমাদের? আনটাচেবিলিটি, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি। এটাই কি বলা রয়েছে? যে এনি ফর্ম অফ আনটাচেবিলিটি প্র্যাকটিস, এটা কি একটা অফেন্স, পানিশেবল অফেন্স। এটা কি একটা পানিশেবল অফেন্স, এটা পানিশেবল অফেন্স। ঠিক আছে।
নেক্সট দেখো স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকার অর্থাৎ রাইট টু ফ্রিডম, এটা কত থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত রয়েছে? আর্টিকেল 19 থেকে আর্টিকেল 22। আচ্ছা 19-এর মধ্যে কি রয়েছে? 19-এর মধ্যে রয়েছে রিগার্ডিং ফ্রিডম অফ স্পিচ, আমাদের যে সমস্ত বাক স্বাধীনতা রয়েছে সেগুলো কত নম্বর আর্টিকেলে রয়েছে? 19-এ। 20-তে কি রয়েছে? 20-তে রয়েছে কনভিনশন অফ ফর অফেন্স, অফেন্স করার যে কনভিনশন রয়েছে প্রোটেকশন দেওয়ার জন্য সেগুলো রয়েছে। 3 নম্বর 21-এ কি রয়েছে? লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টির প্রোটেকশন রয়েছে। 22-এ কি রয়েছে আমাদের? 22-এ রয়েছে আমাদের রাইট প্রোটেকশন এগেনস্ট দ্য অ্যারেস্ট অ্যান্ড ডিটেনশন ইন দ্য সার্টেন কেস, অর্থাৎ অ্যারেস্ট এবং ডিটেনশনের প্রোটেকশন সম্বন্ধে বলা রয়েছে। আচ্ছা এখানে বিরাট ইম্পর্ট্যান্ট একটা আর্টিকেল রয়েছে এর মধ্যে, 21-এর এ। 21-এর এতে কি রয়েছে জানো? 21-এর এতে রয়েছে রাইট টু এডুকেশন। আচ্ছা এই 21-এ এটা আমাদের 86তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ভারতের সংবিধানে যুক্ত হয়েছে। 21-এতে কি রয়েছে? রাইট টু এডুকেশন, যেটা 86তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছে। নেক্সট আচ্ছা যেটা বললাম আমি যে প্রোটেকশন অফ লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টি, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা রক্ষা, এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 21-এ। প্রোটেকশন অফ লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টি কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 21। নেক্সট দেখো বিশাল ইম্পর্টেন্ট, বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করানো, মানুষ ক্রয় বিক্রয়, বেগার খাটানো বিশেষ দণ্ডনীয় অপরাধ, প্রহিবিশন অফ ট্রাফিক ইন হিউম্যান বিংস অ্যান্ড ফোর্স লেবার, অর্থাৎ কোনো কাউকে যদি তুমি বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করাও, বেগার খাটাও, মানুষ কেনাবেচার সঙ্গে যুক্ত থাকো, সেগুলো কি একটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 23-এর মধ্যে রয়েছে। নেক্সট দেখো আর্টিকেল 24, 14 বছরের কম বয়সীদের জন্য কারখানা ও খনিতে শিশুদের কর্মসংস্থানের উপর নিষেধাজ্ঞা, প্রহিবিশন অফ এমপ্লয়মেন্ট অফ চিলড্রেন আন্ডার দ্য এজ অফ 14 ইন দ্য ফ্যাক্টরি অ্যান্ড মাইন্স, বিভিন্ন কারখানা এবং খনিতে 14 বছরের নিচে যে সমস্ত শিশু রয়েছে তাদের এমপ্লয়মেন্ট এর উপর নিষেধাজ্ঞা রয়েছে। তাহলে এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 24। নেক্সট আমরা দেখে নেব আর্টিকেল 32, বিশাল ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। কি বলছে? ভারতের হৃদয়, সংবিধানের হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল অফ দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন, এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 32। আচ্ছা আর্টিকেল 32-এ বলো তো আমরা কি দেখতে পাই? আর্টিকেল 32-এর মধ্যে আমরা দেখতে পাই রিটস জারি করার ক্ষমতা কার? সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট কি জারি করে? আর্টিকেল 32 দিয়ে রিটস জারি করে। আচ্ছা ভারতে কত রকম রিটস আছে? 5 রকম। কি কি? হেবিয়াস কর্পাস, ম্যান্ডামাস, প্রহিবিশন, কো ওয়ারান্টো অ্যান্ড সার্টেরিয়র। ঠিক আছে, এই 5টা রিটস আমরা জারি করি। তাহলে রিটস জারি করার ক্ষমতা কত নম্বর আর্টিকেল থেকে সুপ্রিম কোর্ট পায়? আর্টিকেল 32। এবং আর্টিকেল 32-কে কি বলা হয়? সংবিধানের হৃদয় ও আত্মা। কতগুলো রিটস রয়েছে আমাদের সংবিধানে? 5টা। বিশাল ইম্পর্টেন্ট। আচ্ছা নেক্সট ইকুয়াল জাস্টিস অ্যান্ড লিগ্যাল ফি এড, অর্থাৎ কি? সমান ন্যায় বিচার এবং বিনামূল্যে আইনি সহায়তা করা, এটা কত নম্বর আর্টিকেল রয়েছে? আর্টিকেল 39A। এটা কি জন্য করা হয়েছে বলো তো? যে সমস্ত পরিবার বা ব্যক্তি অর্থনৈতিক দিকে পিছিয়ে রয়েছে তাদেরকেও সমান আইনের চোখে সমানভাবে জাস্টিস এনে দেওয়ার জন্য এই ডিপিএসপির মধ্যে এই আর্টিকেলটা নেওয়া হয়েছে। আমরা ডিপিএসপি কি জানি? নির্দেশমূলক নীতি, ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসি। এটা কত থেকে কত রয়েছে? এটা রয়েছে 36 থেকে 51 পর্যন্ত। ডিপিএসপি নির্দেশমূলক নীতি কত থেকে কত? 36 থেকে 51 পর্যন্ত। নেক্সট দেখো আর্টিকেল 40, এটা কিসের অংশ? ডিপিএসপির অংশ, কারণ এটা 36 থেকে 51-র মধ্যে। এখানে কি বলা রয়েছে? গ্রাম পঞ্চায়েতের সংগঠন, অর্থাৎ অর্গানাইজেশন অফ ভিলেজ পঞ্চায়েত, কি বলা রয়েছে? আর্টিকেল 40-এর মধ্যে। এখানে কি বলা হয়েছে?
মানে সমস্ত রাজ্য স্টেপ নেবে ভিলেজ পঞ্চায়েত গঠন করার জন্য। ঠিক আছে, নেক্সট দেখো ইউনিফর্ম সিভিল কোড বিশাল ইম্পর্টেন্ট। আর্টিকেল কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 44-এর মধ্যে। অভিন্ন দেওয়ানি বিধি ইউনিফর্ম সিভিল কোড কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 44। নেক্সট মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিজ। ফান্ডামেন্টাল ডিউটিজ কত নম্বর আর্টিকেলে রয়েছে? 51A। কটা ফান্ডামেন্টাল ডিউটিজ রয়েছে আমাদের? 11টা। আচ্ছা, প্রথমে কটা ছিল? প্রথমে ছিল আমাদের 10টা, পরে কটা যুক্ত হয়েছে? 1টা। আচ্ছা, এই যে 51A আর্টিকেলটা প্রথমে তো সংবিধানে ছিল না, পরে যোগ হয়েছে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? 42। 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এই 51A আর্টিকেলটি আমাদের যোগ হয়েছে, মৌলিক কর্তব্য যোগ হয়েছে। তাহলে কি কি দেখলাম? 51A হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি, মৌলিক কর্তব্য কটা রয়েছে? 11টা। প্রথমে 10টা ছিল, পরে একটা যোগ হয়েছে। 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই ফান্ডামেন্টাল ডিউটিটা যুক্ত হয়েছে। নেক্সট দেখো, বলছে সেপারেশন অফ জুডিশিয়ারি ফ্রম এক্সিকিউটিভ, অর্থাৎ বিচার বিভাগকে নির্বাহ বিভাগ থেকে আলাদা করার জন্য রাষ্ট্রকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আচ্ছা, জুডিশিয়ারি থেকে এক্সিকিউটিভটাকে সেপারেশন করে রাখতে হবে। এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 50-এ রয়েছে। বিশাল ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নেক্সট কি? ভারতের রাষ্ট্রপতি, দ্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 52-তে। প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আর্টিকেল 52-তে। তেমনি ভাইস প্রেসিডেন্ট কততে রয়েছে জানো? ভাইস প্রেসিডেন্ট রয়েছে আমাদের 63তম আর্টিকেলে। কততম আর্টিকেলে? 63তম আর্টিকেলে। আচ্ছা, নেক্সট দেখো রাষ্ট্রপতির অপসারণ। আচ্ছা, মানে কি? ইমপিচমেন্ট অফ দ্য প্রেসিডেন্ট, অর্থাৎ রাষ্ট্রপতির যে অপসারণ হবে সেটা কত নম্বর আর্টিকেল রয়েছে? অপসারণ করা যায় তার সমস্ত ব্যাপার কত নম্বর আর্টিকেলে রয়েছে? 61তম আর্টিকেলে। আচ্ছা, এখানে একটা মনে রাখতে হবে, রাষ্ট্রপতি অপসারণ করার জন্য 14 দিন আগে রাষ্ট্রপতিকে একটা লিখিত নোটিশ দিতে হবে। ঠিক আছে, তাহলে কতদিন আগে? 14 দিন আগে। কতদিন আগে? 14 দিন আগে। নেক্সট রাষ্ট্রপতির সাজা মুকুব করার ক্ষমতা, দ্য পাওয়ার অফ প্রেসিডেন্ট টু গ্র্যান্ট পার্ডন, অর্থাৎ কোনো যদি অভিযুক্ত থাকে তাকে তার সাজাকে মুকুব করতে পারে একমাত্র কে? রাষ্ট্রপতি এবং রাজ্যপাল। রাষ্ট্রপতির ক্ষেত্রে সেটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? 72। আচ্ছা, মনে রাখবে ফাঁসি বা মৃত্যুদণ্ড একমাত্র মুকুব করতে পারেন কে? রাষ্ট্রপতি। মৃত্যুদণ্ডকে কিন্তু মুকুব করতে পারেন না রাজ্যপাল। আচ্ছা, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কত নম্বর আর্টিকেলে রয়েছে? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া আর্টিকেল 76-এ। বিশাল ইম্পর্টেন্ট, আর্টিকেল 76-এ রয়েছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। আচ্ছা, মানি বিল বিশাল ইম্পর্টেন্ট, সমস্ত পরীক্ষায় এসে থাকে। মানি বিল অর্থাৎ ডেফিনেশন অফ মানি বিল কত নম্বর আর্টিকেলে রয়েছে? 110। নেক্সট দেখো অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? 112। এটাই কি জানো তো? এটাই আমাদের বাজেট। বাজেট শব্দটা কিন্তু আমাদের সংবিধানে নেই। সংবিধানে বাজেটের পরিবর্তে কি লেখা আছে? অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট। তাহলে যদি বলে বাজেট কত নম্বর আর্টিকেলে রয়েছে, বাজেট কিন্তু কোনো সংবিধানের আর্টিকেলে নেই, কিন্তু কি রয়েছে? অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, যেটা কিনা 112 নম্বর আর্টিকেলে রয়েছে। নেক্সট দেখো সুপ্রিম কোর্ট, এস্টাবলিশমেন্ট অ্যান্ড কনস্টিটিউশন অফ সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট যে একটা থাকবে, সুপ্রিম কোর্ট ভারতে থাকবে, সুপ্রিম কোর্টের গঠন করা হবে, এস্টাবলিশমেন্ট করা হবে, সেটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 124-এ। তাহলে সুপ্রিম কোর্টের আর্টিকেল কত? 124। নেক্সট দেখো পাওয়ার অফ প্রেসিডেন্ট টু কনসাল্ট সুপ্রিম কোর্ট, অর্থাৎ রাষ্ট্রপতির সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার ক্ষমতা। মানে ভারতের রাষ্ট্রপতি কোনো বিষয়ে যদি অসুবিধা হয় তিনি
সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করতে পারেন। এটা কত নম্বর আর্টিকেলে বলা রয়েছে? আর্টিকেল 143-এ বলা রয়েছে। নেক্সট দেখো ক্যাগ। নেক্সট কি? ক্যাগ। ক্যাগ কি জিনিস? কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল অফ ইন্ডিয়া। ক্যাগ কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 148-এ। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার 25টা নিয়ে আসবো। এই আর্টিকেলগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার এসেছে, তোমরা একবার দেখে নিও, তোমাদের পরীক্ষাতে দেখবে কমন চলে আসবে। ধন্যবাদ।